হ্যালো এভরিওয়ান, টেস্টি টিপসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব ব্রেড মশলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ব্রেড মশলা বানানোর জন্য আমি প্রথমেই 4টি ব্রেড নিয়ে নিয়েছি। এবার এগুলোকে টোস্ট বানিয়ে নেব। ফ্রাইং প্যানে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা রিফাইন্ড তেলেরও ব্যবহার করতে পারেন। এবার ব্রেডগুলো দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নেব। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু আমার 4টি ব্রেড ভালোভাবে সেঁকা হয়ে গেছে। খুব একটা লালচে করে কিন্তু আমি সেঁকিনি। 4টি ব্রেডকে আমি খুব সুন্দরভাবে টোস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। ব্রেডগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ব্রেডকে আমি 8 টুকরোই ভাগ করেছি। দেখুন এরকম হয়েছে ব্রেডের সাইজগুলো। এটাকে সাইডে রেখে আমি রান্নার পরবর্তী অধ্যায়ে চলে যাচ্ছি। এখানে আমি নিয়েছি একটা গোটা টমেটো, যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি অল্প একটু আদা আর 5টা ছাড়ানো রসুন। এই সব কিছু উপকরণ দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। টমেটো, আদা, রসুনের পেস্টে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ জিরার গুঁড়ো। সব উপকরণকে একটা স্পুনের সাহায্যে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এদিকে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা রিফাইন্ড অয়েলেরও ব্যবহার করতে পারেন, আগেই বলে দিয়েছি। ঘিটা একটু গরম হলেই দিয়ে দিয়েছি টমেটো, আদা, রসুন আর মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই। 5 মিনিট একটু নেড়ে চেড়ে আমি এখানে চুলার জাল বন্ধ করে দিয়েছি। এই সময় আমি কোনো মশলার ব্যবহার কিন্তু করিনি। মশলাগুলোর ওপর ব্রেডের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর বারবার বলছি, এই সময় কিন্তু আমি চুলার জাল বন্ধ রেখেছি। একটা হাতার সাহায্যে মশলাগুলো ব্রেডের গায়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাগিয়ে দিলেই রেডি হয়ে যাবে টক ঝাল ব্রেড মশলা। একটু মিষ্টি ভাব নিয়ে আসার জন্য আপনারা টমেটো সসের ব্যবহারও করতে পারেন। খুবই ইউনিক আর সহজ পদ্ধতিতে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।